কক্সবাজারের উপকূলে একটি ছোট্ট জেলে গ্রাম। সেখানে থাকে তরুণ এক জেলে, রায়ান। প্রতিদিন সমুদ্রে গিয়ে মাছ ধরে জীবিকা চালায়। এক গভীর রাতে সমুদ্রের নিচ থেকে ভেসে আসে এক অপার্থিব সঙ্গীত। রায়ান টান অনুভব করে, নৌকা চালিয়ে চলে যায় অন্ধকারে। হঠাৎই সে দেখে সমুদ্রের ঢেউয়ের নিচে উজ্জ্বল নীলাভ আলোয় ভেসে বেড়াচ্ছে এক আশ্চর্য সুন্দরী। তার মাথায় মুক্তার মুকুট, লেজে রূপালি আঁচড়। সে মৎস্যকন্যা। রায়ান জিজ্ঞাসা করে, তুমি কে? মৎস্যকন্যা উত্তর দেয়, আমি সেলিনা। তুমি কে? রায়ান বলে, আমি রায়ান। প্রথম দেখাতেই রায়ান সেলিনা দুজন দুজনের প্রেমে পড়ে যায়। রায়ান আর সেলিনার দেখা হয় গভীর রাতে, যখন সবাই ঘুমায়। সেলিনা গান গায়, রায়ান তা শুনে। ধীরে ধীরে তারা কথা বলে, হাসে, গল্প করে। মানব আর মৎস্যকন্যার দুটি ভিন্ন জগৎ, কিন্তু ভালোবাসার সীমা মানে না। রায়ান সেলিনার জন্য সমুদ্র তটে অপেক্ষা করে প্রতিদিন। সেলিনা সমুদ্রের নিচে তার রাজ্য থেকে পালিয়ে আসে। তারা একসাথে চাঁদের আলোয় কথা বলে। রায়ান তাকে পৃথিবীর গল্প শোনায়, আকাশ, ফুল ছুঁয়ে দেখার অনুভূতি। সেলিনা বলে, আমি তোমার জন্য সব ছেড়ে দিতে পারি, যদি তুমি আমাকে ভালোবাসো। রায়ান জবাব দেয়, আমি তো তোমার জন্যই বেঁচে আছি এখন। কিন্তু সমুদ্র রাজ্য জানে না এই সম্পর্কের কথা। সেলিনার বাবা সমুদ্র রাজ হঠাৎ জানতে পারেন যে তার মেয়ে এক মানুষকে ভালোবাসে। রেগে গিয়ে তিনি এক অভিশাপ দেন, যদি তুমি আবার তাকে দেখো, সে আর বাঁচবে না। সমুদ্রের জল তাকে টেনে নিয়ে যাবে। সেলিনা কাঁদে, সরে আসে রায়ান থেকে। রায়ান বুঝতে পারে কিছু একটা হয়েছে, কিন্তু কিছুই জানে না। দিনের পর দিন রায়ান সেলিনার জন্য অপেক্ষা করে, কিন্তু সেলিনা আসে না। দিন চলে যায়, রায়ান ক্লান্ত হয়ে পড়ে। একদিন সে সিদ্ধান্ত নেয়, সে ডুব দেবে সমুদ্রে, সেলিনাকে খুঁজবে। গভীর সমুদ্রে গিয়ে সে ডাকে, সেলিনা, তুমি কোথায়? সেলিনা কান্না মুখে উঠে আসে, জড়িয়ে ধরে। সে জানে এই দেখা শেষ দেখা। সে বলে, তুমি ফিরে যাও, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসা তোমাকে বাঁচতে দেবে না। রায়ান জবাব দেয়, তুমি যদি না থাকো, বেঁচে থেকেও আমি মরেই আছি। হঠাৎ সমুদ্রে একটা বড় ঢেউ আসে, রায়ানকে টেনে নিয়ে যায়। সেলিনা আপ্রাণ চেষ্টা করে, কিন্তু রায়ানকে বাঁচাতে পারে না। সে সমুদ্রে ডুবে যায়। সেলিনার বাহুতে অভিশাপ কার্যকর হয়। সেলিনা কান্না করতে করতে চিৎকার করে ওঠে, তাকে ফিরিয়ে দাও। কিন্তু জল শান্ত থাকে। রায়ান আর ফেরে না। গ্রামের লোক তাকে খুঁজে পায় না। সেলিনা সমুদ্রের নিচে প্রতিদিন তার জন্য গান গায়। লোকেরা বলে, সমুদ্রে মাঝে মাঝেই এক করুণ সুর শোনা যায়। সে সুর যে এক মৎস্যকন্যার প্রার্থনা, তার হারানো ভালোবাসার জন্য। তা কেউ জানে না।